আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনারা আমার সামনে একটা সুন্দর রড দেখতে পাচ্ছেন। তো এই রডটা সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব এবং এই রডটার বিশেষত্ব, এই রডটা আপনারা কী ধরনের মাছ ধরাতে ব্যবহার করবেন এবং এই রডটা আপনারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন সেটা পুরোটা আমি ভিডিও জুড়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব এবং পুরোটা ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন এবং এই রডটার একটা স্পেশালিটি আছে সেটাও আমি বলবো। তো পুরো ভিডিও জুড়ে বরাবরের মতো আমি মাসুদ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন ফিশিং উইথ মাসুদ। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি এই রডটার কোম্পানিটার নামটা একটু আপনাদের বলে দিই। এটা হচ্ছে পায়োনিয়র কোম্পানি এবং পায়োনিয়র কোম্পানি সম্পর্কে মোটামুটি আমাদের বাংলাদেশের শিকারী যারা আছে কিছুটা হলেও আপনাদের ধারণা আছে, বাট আপনারা অনেক সময় দেখা যায় যে পায়োনিয়রের ডুপ্লিকেট কিছু প্রোডাক্টও ইউজ করেছেন, কিন্তু আমার হাতে যেটা আছে এটা অরিজিনালি মেড ইন সিঙ্গাপুর, সেটা আমি অবশ্যই দেখাবো এবং এটার একটা স্পেশালিটি আছে সেটাও আমি বলবো। তো এই রডটা যেটা আছে এটা হলো যে 2 পার্ট রড এবং এইটার লেন্থটা যেটা আছে অর্থাৎ যেটা হচ্ছে যে আপনার দৈর্ঘ্য সেটা হলো যে 10 ফিট, এটা 10 ফিটের একটা রড। তো প্রথমে আমি এটার যে বটম পার্টটা বা যেটা মেল পার্টটা আছে সেটা নিয়ে আমি আপনাদেরকে একটু আলোচনা করি এবং ওজনটা বলে দিই। এই রডটার ওজনটা হলো যে 427 গ্রাম, অর্থাৎ ওজনটা একটু বেশি এবং ওজনটা বেশি হওয়ার কারণ হলো যে এই রডটা হলো হেভি অ্যাকশনের রড এবং হেভি অ্যাকশনের রড কী জন্যে এবং হেভি অ্যাকশন রডের কী প্রয়োজনীয়তা সেটা আমি ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তো প্রথমে আমি ম্যাটেরিয়ালস পরিচিতিতে আসি। এই রডটার যে ম্যাটেরিয়ালস আছে সেটা হলো যে প্রথমে যদি বাটের আলোচনা করি, এই যে বাটটা আছে এই গ্রিপটা কিন্তু আপনার যখন আপনি হিট করবেন এবং যখন থ্রো করবেন তখন কিন্তু আপনাকে এক্সট্রা একটা গ্রিপ দিবে এইটা, অর্থাৎ ছুটে যাবে না আপনার হাত থেকে এটা কোনো সময়ে রডটা। আচ্ছা, এটা হলো যে ইভিএ, এটা একটা প্লাস্টিকের তৈরি এবং বেশ দীর্ঘস্থায়ী হবে এবং এইটার যে মূল বাটটা আছে সেটা কিন্তু আপনার কর্ক হ্যান্ডেল। আচ্ছা, এই পুরো হ্যান্ডেলটাই কিন্তু কর্কের এবং কর্ক কি আমি সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হলো যে কর্ক হলো যে আপনার প্লাস্টিকের ছোট ছোট টুকরা যেগুলো আছে, দেখেন আপনারা যদি খুব লক্ষ্য করেন ভালো করে, সেই প্লাস্টিকের টুকরাগুলা এই আপনার ইপক্সি রেজিন নামে একটা পদার্থ থাকে, সেটা দিয়ে খুব চাপ দিয়ে এটা তৈরি করা হয় এবং এটা খুব দীর্ঘস্থায়ী এবং আপনারা কিন্তু শব্দ কিছুটা শুনতে পাচ্ছেন, অর্থাৎ এটা কিন্তু একদমই টকটক করতেছে, অর্থাৎ এটা কিন্তু বেশ শক্ত এবং মজবুত, অর্থাৎ আপনার কোনো প্রকারের পোকা ঘুণ ধরা বা হচ্ছে যে কোনো প্রকারের কোনো ট্রাবল আপনি ফিল করবেন না, অর্থাৎ আপনারা এই ধরনের রড দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন আমি একদম রিল সেটে চলে আসি। এই যে পায়োনিয়র কোম্পানি, পায়োনিয়র কোম্পানিটা কিন্তু সিঙ্গাপুরের একটা কোম্পানি। আচ্ছা, এবং এটা কিন্তু বেশ পপুলার, বাংলাদেশে অনেকেই কিন্তু এই রড কিন্তু ব্যবহার করেছেন। আচ্ছা, এখন এটা হলো যে রিল সেটটা স্ট্যান্ডার্ড যেটা আছে সেইটাই। আচ্ছা, এখন যে মূল বিষয়টা সেটা হলো যে এখানে একটা নীল রঙের একটা বর্ডার দেওয়া আছে, বেশ ভালো লাগছে। আচ্ছা, এখন এইটা হলো যে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো যে আপনার দেখেন এই জায়গায় লেখা আছে প্রাউডলি ডিজাইনড অ্যান্ড ডেভেলপড ইন সিঙ্গাপুর। এটা একদম অরিজিনালি সিঙ্গাপুরেরই প্রোডাক্ট, এটা অন্য চাইনিজ বা অন্য কোনো প্রোডাক্ট না। আচ্ছা, চাইনিজ হলে অবশ্যই আমি বলে দেবো যে এটা চাইনিজ। আচ্ছা, এই যে পায়োনিয়রের এখানে লোগো দেওয়া আছে এবং এখানেও তাদের কিন্তু রেজিস্টার্ড লোগো একটা দেওয়া আছে এবং এই রডটার একটা বিশেষত্ব হচ্ছে যে এটার ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এই যে এর ভেতরে দেখেন একটা ডিজাইন দেওয়া আছে, সুন্দর একটা ক্রস কাটিং একটা ডিজাইন দেওয়া আছে। তো এই মডেলটা অর্থাৎ এই রডের যে মডেলটা সেটা হলো যে পায়োনিয়রের ইগল এবং এটার যে সিরিজটা আছে এটা হলো যে পাওয়ার গ্রাফাইট সিরিজ এবং পাওয়ার উল্লেখ করার কারণ হলো এটা হলো যে হেভি অ্যাকশনের একটা রড। এখন আমি আপনাদেরকে এর যে স্পেসিফিকেশন কী ধরনের লাইন এবং লুর আপনারা ওয়েট করবেন মানে ছুটবেন সেটা আমি একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এসপি 10 ফিট অর্থাৎ 10 ফিটের এটা একটা রড, 1002 অর্থাৎ 10 ফিট এবং 2 টুকরা, এটা 2 পার্ট রড এবং এখানে দেওয়া আছে মিটারে দেওয়া আছে এটা হচ্ছে 3.00 মিটার অর্থাৎ 3 মিটার এটা অর্থাৎ 10 ফিট এবং লাইন ওয়েট যেটা আপনারা কত ধরনের মানে কত ওয়েটের লাইন এটাতে ব্যবহার করবেন এবং লাইন ব্যবহার করা উচিত সেটা হলো যে 20 থেকে 40 এলবি বা হচ্ছে 9.1 কেজি থেকে 18.1 কেজি অর্থাৎ 18 কেজির লাইন কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে কাস্ট ওয়েট, আপনারা কত গ্রামের লাড্ডু আপনারা ছুঁড়বেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে 80 থেকে 150 গ্রাম, বেশি স্ট্যান্ডার্ড ভালো। আচ্ছা, এবং এখানে কিন্তু আপনার ওই ইয়েতে দেওয়া আছে আর কি আরেকটা মান দেওয়া আছে এবং এটার যে অ্যাকশনটা হচ্ছে হেভি অ্যাকশন। এখন হেভি অ্যাকশন সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলে দিই। হেভি অ্যাকশন যেটা সেটা হলো যে আপনারা
এর আগে যে রডগুলো আমার কাছ থেকে দেখেছেন সেগুলো কিন্তু আপনার হচ্ছে মিডিয়াম হেভি অ্যাকশন, কিন্তু এটা হেভি অ্যাকশনের অর্থ হচ্ছে যে আপনারা যদি লাড্ডু ছুটতে চান, এর আগেও কিন্তু আমি বলেছি যে যত দূরে, অর্থাৎ আপনারা যদি একটা লাড্ডু ধরেন যে 100 মিটার দূরে ফেলতে চান, তাহলে আপনি যতটুকু শক্তি প্রয়োগ করতে হবে এই রডে, এর চেয়ে কম শক্তিতে আপনার চলে যাবে। এবং হেভি হেভি অ্যাকশনের আরেকটা যে স্পেশালিটি আছে, আপনি যখন হিট করবেন মাছটা, তখন আপনি অন্য রডে যতটুকু রেসপন্স করবে এটা তার চেয়ে দ্রুত রেসপন্স পাবেন আপনি, অর্থাৎ হিট হবে মাছ অনেক দ্রুত ইনশাল্লাহ। এবং এটাতে যে গাইডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অনেকটা কে শেপের গাইডটা হচ্ছে যে স্টেনলেস স্টিল এবং ভেতরে দেওয়া আছে সিরামিক, অর্থাৎ এটাতে জং ধরা বা অন্য কোনো প্রবলেম হবে না। এবং এখানে কিন্তু এটা ইপক্সি রেজিং দিয়ে করা, অর্থাৎ এটা কিন্তু বেশ মজবুত। এবং এখানে কিন্তু তাদের পাইনিয়ারের যে একটা স্টিকার দেওয়া আছে, প্রাউডলি ডিজাইন অ্যান্ড ডেভেলপ ইন সিঙ্গাপুর। আচ্ছা, এখানে তাদের অ্যাড্রেস দেওয়া আছে এটা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে হচ্ছে যে দ্বিতীয় যে পার্টটা সেটা দেখিয়ে দিই। আচ্ছা, দ্বিতীয় যে পার্টটা আছে সেটা হলো যে আপনার এটা হলো যে এর ফিমেল পার্টটা। এবং ফিমেল পার্টটাতে আরেকটা কথা আপনাদেরকে একটু বলে দিই, এটার যে গাইড সংখ্যা সেটা কিন্তু একটা বেশি, এটাতে গাইড সংখ্যা একটা বেশি আছে। আপনারা যদি দেখেন এটাতে কিন্তু 7টা গাইড আছে এবং ওইটাতে আছে একটা, অর্থাৎ 8টা গাইড। স্বাভাবিকভাবে 10 ফিটের রডে কিন্তু 8টা গাইড খুবই কম থাকে, এটা রেয়ার। এবং এখানে কিন্তু আপনার 8টা গাইড দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার এটা কিন্তু কার্ভ হবে অনেক ভালো। এবং যখন আপনি মাছ ধরবেন তখন কিন্তু এটা হচ্ছে যে আপনার এটাতে পুরা পাওয়ারটা আপনার পুরা রডে ছড়িয়ে যাবে, অর্থাৎ পাওয়ার কিন্তু এক জায়গায় থাকবে না, পুরাটাই কিন্তু ওয়েটটা আপনার পুরা রডে ছড়িয়ে যাবে। এবং এই যে এটার সবগুলা গাইডই কিন্তু অনেকটা কে শেপের একটা গাইড। আচ্ছা, বেশ ভালো এবং মজবুত। এবং এটার যদি আমি একদম টিপ টপে চলে যাই, অর্থাৎ একদম মাথাতে, সেটাও কিন্তু অনেকটাই আপনার হচ্ছে যে লার্জ দেওয়া আছে টিপটপটা, অর্থাৎ আপনার সুতা যে ল্যাশ করা সেই ধরনের প্রবলেম হবে না। এবং এখানে যে হোলটা দেওয়া আছে সেটাও কিন্তু বেশ বড়, যার কারণে কিন্তু আপনারা সুতা খুব ভালো রিলিজ হবে। আপনারা যারা লং থ্রো করতে চান তারা কিন্তু এই রডটা ব্যবহার করতে পারবেন এবং আশা করি আপনাদেরকে একটা ভালো সাপোর্ট দেবে এই রডটা। তো আচ্ছা, এটা ছিল এই পর্যন্ত। এবং আপনারা যারা এই রডটা সংগ্রহ করতে চান তারা কীভাবে সংগ্রহ করবেন আমি একটু বলে দিই। আপনারা যারা ভিডিও দেখছেন, দেখেন ভিডিওর উপরে ফিশিং উইথ মাসুদ লেখা আছে, সেখানে আপনারা চাপ দিলে কিন্তু ভেতরে চলে যাবেন। সেখানে আপনারা লাইক বা ফলো করে দিয়ে ভেতরে গিয়ে আমাকে মেসেজ বা ফোন করার অপশন পেয়ে যাবেন। এবং যারা আপনারা হচ্ছে যে ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভেতরে দেখেন ডিসক্রিপশনে আমি সব লিঙ্ক দিয়ে দিয়েছি, তো আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং রডটা সংগ্রহ করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।